আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকজনে বলেন ভাই কাগজপত্র সহকারে এমন কোনো ফ্রিজ আছে কিনা বা ইউজ কম করছে সেই ক্ষেত্রে ফ্রিজগুলো আছে কিনা। তো আমাদের কাছে সেই মালের ফ্রিজ আছে, তো আপনার কাগজপত্র সহকারে যে অল্প ইউজ করছে সেই ক্ষেত্রে। আর হয়তো অনেকে বলেন ভাই মালগুলা কি ভালো হবে কি না, আপনারা কোনো কাজ কাম করে বিক্রি করেন কি না। তো আমাদের কথা হচ্ছে আমাদের এখানে যদি কোনো কাজ কাম কোনো ফ্রিজ যদি আমরা করে থাকি সেটা আমরা বিস্তারিত কাস্টমারকে বলে দিই যে ভাই এটার এই কাজ হয়েছে, এটার এই কাজ হয় নাই, এটা অরিজিনাল না। তো আমাদের এখানে কি আমাদের পার্শ্ববর্তী ঢাকার পার্শ্ববর্তী থাকলে সেই ক্ষেত্রে আমরা ওয়ারেন্টিও দিই। হয়তো ঢাকার বাইরে তো আমাদের সম্ভব না। আর হয়তো অনেকে বলেন ভাই যে আমরা বাইরে নিলে কীভাবে কিনে নিব। তো আমাদের ক্ষেত্রে হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আপনি সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। যে কোনো জেলায় হয়তো আপনার 1500 টাকা বা 1700 টাকা আপনার কুরিয়ার চার্জটা আগে দিবেন, বাদ বাকি মাল পরে তাদের কাছে আপনি দিতে পারবেন। তো আমাদের কথা হচ্ছে আপনি যেখান থেকেই মাল কিনবেন না কেন ম্যাক্সিমাম যেখান থেকেই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। কারণ কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে আপনি যাচাই বাছাই করে কিনবেন। দোকানের অ্যাড্রেস মাল ভিডিও কলে দেখে মেখে তারপর আপনি কিনতে পারবেন। তো আমাদের কাছে দুটো নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এটাতে না পেলে ওটাতে ফোন দিবেন। তো সেক্ষেত্রে যারা পাইকারিও নেবেন তা আমাদেরকে ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা পাইকারিও বিক্রি করে থাকি। যে কোনো জায়গা থেকে আপনি আসবেন ইনশাল্লাহ নিয়ে। আমাদের কথা হচ্ছে প্রত্যেকটা মাল আপনি এখান থেকে চালায়া টেস্ট করে আপনি সবভাবে নিতে পারবেন। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। তো চলুন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে আপনাদের দেখাচ্ছে একটা কনন একটা ফ্রিজ, একদম নতুন, মানে ইউজ কম করছে সেই ক্ষেত্রে। এটার আপনার কাগজপত্র সব কিছুই আছে, এটা আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে। দেখেন এখানে মানে লোগো এই পর্যন্ত ওঠে নাই। এটা হলো কনন ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, মানে 50-50। হয়তো যারা মানে ইউজ কমের ভিতরে নেবেন সেই ক্ষেত্রে আপনি ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, দেখেন একদম ফ্রেশ। আর নিচেরটা হচ্ছে আপনার ডিপ, কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই, একদম নতুন। দেখেন নর্মালটাও খুব বড়। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন। আসলে মানুষ আমাদের হলো লাভটা কম, আমাদের তো সীমিত লাভ, মানে নতুন হলে বিক্রি করবার সেকেন্ড হ্যান্ড ক্ষেত্রে যে হাই ফাই দাম চাবো বিষয়টা তা না, আমাদের কাছে খুব কম দামেই। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। তো বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। তারপর আপনার কাছে দেখাচ্ছি আপনার এলজি ফ্রিজ, নন ফ্রস্টের ভিতরে অরিজিনাল সব কিছু, কোনো রিপেয়ারিং বা কোনো কিছুই করা হয় নাই। এটা হলো আপনার টাচ সিস্টেম, কমানো বাড়ানো সেন্সার সব কিছু এখান থেকে করতে পারবেন। এটা আপনার এলজির, যাতে নন ফ্রস্টের মানে একটু বড় লাগে সেই ক্ষেত্রে তা আপনি দেখাইতেছি ভিতরে। এটা হচ্ছে ডিপ, মানে যাতে একটু ডিপটা একটু বড়ো লাগে সেই ক্ষেত্রে। তা অনেকেই বলেন ভাই নন ফ্রস্টের ক্যাপাসিটার মানে কেমনে কী, হয়তো আপনার এই কুলিংয়ে আপনার ঠান্ডা হবে চতুর্দিকে, মানে চতুর্দিকে ঠান্ডা সব কিছু যা রাখবেন সেগুলো বরফ হবে, তো চতুর্দিকে কোনো বরফ হবে না, সেটাকে বলা হয় নন ফ্রস্টের। আর এটা হচ্ছে নর্মাল, যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে দেখেন মানে একদম ফ্রেশের ভিতরেই। তো এই ফ্রিজটা মনে করেন যে মার্কেটে কিনতে গেলে অনেক টাকা, তো আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ আমরা যতটুকু করা করব। তারপর একটা দেখাচ্ছে আপনার শার্পের অরিজিনাল শার্প, আপনি যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে দেখেন নন ফ্রস্টের বিশাল বড় ফ্রিজ। এটা হচ্ছে আপনার ডিপ, আর নিচেরটা হচ্ছে নর্মাল, আপনার অরিজিনাল সব কিছু। দেখেন ঢাকার পার্শ্ববর্তীতে আমাদের ওয়ারেন্টিও আপনি পাবেন। তো প্রত্যেকটা মাল আপনি চালায়া টেস্ট করে নিয়ে যেতে পারবেন বরফ খাইয়া। তো আমাদের প্রত্যেকটা মাল 4-5 দিন চালায়া টেস্ট করে তারপরে আমরা অ্যাড দিই। তো এই ফ্রিজটা আমাদের প্রয়োজন মাত্র 15,000 টাকায়, আসলে যেটুকু করে আমরা করব। তারপর আপনার একটা দেখাচ্ছি ওয়ালটনের ডিপ ফ্রিজ, যাদের মানে ডিপ লাগে সেক্ষেত্রে এটা ইউজ করছে কম। এটা হলো আপনার গ্লাস ডোরের একটা মাল, আপনার 25 মানে 205 লিটার একটা মাল এটা।
দেখেন এটা হলো ওয়ালটন 205 লিটার গ্লাস ডোরের। দেখেন এটা হলো ভিতরের সাইড। আপনি 205 লিটার ইউজ করছে কম, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামি, মাত্র 14,000 টাকা। তো বড় একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। তারপর একটা দেখেন স্যামসাংয়ের 14 সিফটির একটা ফ্রিজ, এই যে স্যামসাং। এর আপনার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ, যাতে ছোটোখাটো ফ্যামিলি বা ব্যাচেলার তার জন্য পারফেক্ট। এটা হচ্ছে নিচে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। তারপরে দেখাচ্ছি আপনার এলজি, আপনার 13 সিফটির, দেখেন অরিজিনাল এলজি, কালারটাও খুব সুন্দর। উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করব। তারপরে দেখাচ্ছি আপনার জাহাজের মাল গ্লাস ডোরের। এটা হচ্ছে আপনার 3 ডোর। এটা আপনার নিচে ডিপ, আর যাদের নর্মালটা বড় লাগে সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার নর্মাল। দেখেন এটাও আপনার তো মিডিয়াম ডিপ যেটা আমরা বলা হয়, এটা আপনার নর্মাল, যাদের নর্মালগুলো একটু বড় লাগে সেই ক্ষেত্রে। আর নিচেরটা হচ্ছে ডিপ, যাদের দোকানে বা রেস্টুরেন্টের সেই ক্ষেত্রে আপনি নিজের বাসা বাড়ি। দেখেন মালটা খুব সুন্দর ফ্রেশ একটা মাল। তো এই ফ্রিজটা আমার কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। তো বিশাল একটা ফ্রিজ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। তারপর একটা দেখাচ্ছি স্যামসাংয়ের আপনার ফোর্স টাইপের ভিতরে 16 সিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ফ্রেশের ভিতরে। এটা হলো নিচে ডিপ উপরে নর্মাল। দেখেন এটা হলো আপনার উপরেরটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ। যাদের মানে বড় লাগে সেই ক্ষেত্রে আপনার 4টা ডয়ার বড় বড়, একটা মাছ একটা মাংস আলাদা করে রাখতে পারবেন। ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন, অরিজিনাল সব কিছু। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করব। তারপরে দেখাচ্ছি আরেকটা ডিপ আপনার 250 লিটারের। এটা হলো ডাইও কোম্পানি, মানে একদম নতুনই আর কি, ইউজ খুব কম করছে। দেখেন একদম ফ্রেশ, কোনো দাগ স্কেচ নাই। মানে যাদের 250 লিটার মানে একটু বড়ো লাগে সেই ক্ষেত্রে একদম নতুনের মতন ভিতরে দেখায়। দেখেন আপনার লাইট সিস্টেম সব কিছু আছে। দেখেন এটা হলো ভিতরের সাইড। আমাদের কাছে ডিপ পর্যাপ্ত প্রচণ্ড আছে, কারো যদি বড়ও লাগে সেই ক্ষেত্রে আমাদেরকে জানাবেন। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপরে দেখাচ্ছি আপনার 23 সিফটির একটা মাল, মানে ডাইও কোম্পানির, আপনার বিশাল, যাদের মানে বিশাল লাগে সেক্ষেত্রে এটা হলো বিশাল একটা ফ্রিজ। যদি দোকানে বা রেস্টুরেন্টে সেই ক্ষেত্রে নিতে পারবেন। তা আপনার দেখাই, এটা হচ্ছে আপনার ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল, মানে বিশাল একটা ফ্রিজ। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। তো আমাদের কাছে আরও অনেক আপনার ডিপ ফ্রিজ আছে, আপনার ছোট থেকে বড় সবই সাইজের আছে। ওই ওয়ালটন লাল, আপনার ট্রান্সরের 250 300 লিটার। তো কারো যদি ডিপ লাগে সেই ক্ষেত্রেও আমাদেরকে জানাবেন, আমাদের কাছে পর্যাপ্ত। তো এটাও আমাদের একদম ফ্রেশ, আপনার 148 লিটার একটা ফ্রিজ। দেখেন একদম ফ্রেশের ভিতরে। এটা হচ্ছে ভিতরের সাইড, ভিতরের সাইড একদম ফ্রেশের ভিতরে, যাদের একটু ছোটোখাটো লাগে সেই ক্ষেত্রে। তো এই ফ্রিজটা আমাদের সাথে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। তারপরে আমাদের কাছে আরও আছে ডিপ, কারো যদি লাগে সেক্ষেত্রে বলবেন। আমাদের কাছে মানে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, আসলে এত মাল ভিডিওতে দেওয়া হয় না। তো আমাদের
তো আমাদের হয়তো আসলে এত মাল মানে ভিডিও করা সম্ভব হয় না, আমাদের কাছে অনেক মাল আছে, হয়তো সব মালে ভিডিও তো দেওয়া যায় না। তবে যারা কিনবেন আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, আপনারা এসে দেখে আপনি নিতে পারবেন। তো যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মানে মেরা দিয়া হিন্দুপাড়া পানির পাম্প, মানে 60/3 কয়টা হলো খিলগাঁও ভিতরে পড়ছে, মেন এরিয়াটা পড়ছে খিলগাঁও, আর আমাদের মেন স্ট্যান্ডটা পড়ছে মেরা দিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আমাদের 2টা নাম্বারই আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।